আপনারা যারা শর্ট টাইমে খাবার গরম করতে চাচ্ছেন এবং নিজের হাতে গ্রিল তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য আজকে একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। আমাদের সাথে আছে ডিএন স্টোরের ওনার রমজান ভাই, তিনি আমাদেরকে এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানাবেন। তো চলুন শুরু করা যাক। ধন্যবাদ সাবির ভাই। আমরা আজকে যে ওভেনটা দেখাবো এটা ন্যাশনাল কোম্পানির একটা ওভেন, যেটা হবে আপনার মাইক্রোওয়েভ ওভেন, মাইক্রো প্লাস গ্রিল। এবং দেখেন এখানে কিছু অপশনও দেওয়া আছে, আপনি দেখেন যেমন পিৎজা, তারপরে আপনার ভেজিটেবল, ফিশ, তারপরে আপনার পপকর্ন, এগুলো কিন্তু অটোমেটিক এখানে দেওয়া আছে। দেখেন অটোমেটিক কিন্তু কয়েকটা আইটেম ফাংশন দেওয়া আছে। এগুলো কি গরম করার জন্য নাকি তৈরি করার জন্য? গরমের জন্য। তো এগুলো আপনার অটোমেটিক টাইম দেওয়া আছে যে আপনার এখানে পুশ করলে এই আইটেমটা আপনার খাবারটা হয়ে যাবে। এবং গ্রিল, এই দেখেন ওই গ্রিলের অপশনটা দেওয়া আছে এবং দেখা যায় আপনার কমানো বাড়ানোর সিস্টেমটা কিন্তু এখানে দেওয়া আছে। ঠিক আছে, খুবই ভালো মানের একটা ওভেন। যে ওভেন আমাদের কাছে সবাই চাইছেন এবং আমাদের এটা থাকবে ধামাকা জোরো অফার থাকবে, জোরো অফার থাকবে পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে থাকবে এই অফারটা। ঠিক আছে, ওকে, যেটা বললেন এটা হবে ন্যাশনাল ব্র্যান্ডের। ন্যাশনাল ব্র্যান্ডের এই গ্রিলটা কতটুকু পরিমাণ করা যাবে? আপনার এই গ্রিলটা এখানে আপনার যে আইটেমটা আছে, আপনি মনে 1 কেজি বা 2 কেজি ওজনের মুরগি কিন্তু একবারে একসঙ্গে দিয়ে আপনি গ্রিলটা করতে পারবেন। আর খাবার গরম করার ক্ষেত্রে কি সব ধরনের খাবারই গরম করা যাবে? সব রকম খাবারই গরম করা যাবে, তবে আপনার কিছু বাধ্যকতা আছে। যেমন আপনি যখন এই ওভেনটা ইউজ করবেন, এটাতে আপনি প্লাস্টিক এবং সিরামিক এবং কাচের সবগুলো জিনিস কিন্তু ইউজ করতে পারবেন, কিন্তু আপনি স্টিলের কোনো কিছু ব্যবহার করতে পারবেন না। তবে আবার যখন গ্রিল অপশনে যাবেন, শুধু গ্রিলের অপশনে যাবেন, তখন কিন্তু আবার ইউজ করতে পারবেন। তবে যদি অনলি ফর মাইক্রো ইউজ করেন, মাইক্রো ইউজ করলে তখন কিন্তু আপনি এই যে স্টিলের কোনো প্লেট বা বাসন দিতে পারবেন না। সেক্ষেত্রে আপনি প্লাস্টিক বা আপনার মেলামাইন বা আপনার সিরামিক বা আপনার গ্লাস, এই টাইপের জিনিসগুলো এখানে দিতে পারবেন, যেগুলো ওভেন প্রুফ। এখন প্রোডাক্টটা একটু দেখি, এটার ভেতরের পার্টটা। হ্যাঁ, অবশ্যই আমরা ভিতরের প্রোডাক্টটা দেখাই। এবং দেখেন এটার আউটলুক কিন্তু অনেক সুন্দর, এদিকে ব্ল্যাক কালার করেছে এবং এদিকে কিন্তু আপনার সিলভার কালার একটা অ্যাসেস কালার করে দিয়েছে। দেখতে কিন্তু একবার গর্জিয়াস মনে হচ্ছে একদম। ঠিক আছে, দেখার মতো একটা দেখেন। ওকে, এবং এটাতে হলো আপনার গ্রিলের স্টিকটা, ঠিক আছে, এটা একটা স্ট্যান্ড পাবেন। ঠিক আছে, এরপরে আপনার যে কাঁচের যে প্লেটটা আছে, দেখেন এই প্লেটটা কিন্তু আপনি পাবেন। এরপর আপনার এই যে রিংটা আছে, এই রিংটা কিন্তু পাবেন। এরপর এখানে একটা নব আছে, দেখেন আমি এই 3টা আইটেম আপনার কিন্তু এর সাথে পাবেন। এই যে দেখেন এটার সাথে কিন্তু এই 3টা আইটেম পাবেন। ওকে, আর ভিতরে এইটা দেখেন, এটা কিন্তু একদম ফুল ননস্টিক বডি করা আছে। ঠিক আছে, ওকে। এবং ননস্টিক বডি করে দেওয়ার কারণ হলো আপনার এখানে যদি ঝোল টোল বা কোনো কিছু এখানে আটকায় যায়, মুছা দিলে কিন্তু এটা পরিষ্কার হয়ে যাবে। ঠিক আছে, আর এই দেখেন লক। আর এখানে তো আমরা টাইম সেট করতে পারবো। অবশ্যই টাইম সেট করতে পারবেন, আপনি 1 মিনিট 2 মিনিট যাই চান আপনি টাইম সেট করে নিতে পারবেন। দেখেন এই যে একে দিয়ে আপনার 00 স্টার্ট, বাস পাওয়ার সব কাজ হবে। ওকে, তার মানে আমরা আমাদের নিজেদের খাদ্যদ্রব্যের মধ্যে যে কোনো খাবারই আমরা এটা গরম করতে পারবেন। এটাতে আসলে গরম হয় কিনা এটা যদি একটু পরীক্ষা করা। অবশ্যই সাবির ভাই, আমি একটু পেলাতে পানি নিছি, আপনি দেখেন এই পানিটা আমরা একটু গরম করে দেখাই দিব। দেখবেন এই পানি থেকে ধোঁয়া বেরিয়ে যাবে। আমরা বেশি দিব না, 30 সেকেন্ড দিব। ঠিক আছে, ওকে, অল্প 30 সেকেন্ড দিই। এখানে হলো আমরা প্রথমে এই যে 3, এই 0, প্রথমে ডাইরেক্ট কিন্তু 3 দিই, তারপর 0 দিয়েছি, এরপর স্টার্ট। ওকে, এই দেখেন 30 সেকেন্ড আমরা থাকি। 30 সেকেন্ড থাকার পর দেখুন এটা আপনার পানিটা অটোমেটিকলি মানে গরম হবে এবং অ্যালার্ম দিবে। অ্যালার্ম দিলে আমরা কিন্তু এটা খুলে ফেলব। হ্যাঁ দেখেন, ওকে, শেষ। সিগন্যাল দিছে, দেখেন দেখেন আমাদের বাটিতে ধোয়া বেরিয়ে গেছে। ওয়াও, ধোঁয়া উঠতেছে। জি, ঠিক আছে, খুবই ভালো কিন্তু গরম হয়ে যাবে। দেখেন ওকে, আপনারা দেখলেন পানিটা কিন্তু 30 সেকেন্ডের মধ্যে একদম গরম হয়ে গেছে। জি, খুব ভালো মানের কিন্তু একটা ওভেন আমরা কিন্তু আপনাদের দেখাই দিচ্ছি। খুবই ভালো। ঠিক আছে, ন্যাশনাল কোম্পানি, খুব ভালো একটা ওভেন। এই প্রোডাক্টের ক্ষেত্রে কোনো গ্যারান্টি আছে কিনা? অবশ্যই সাবির ভাই, এটা আমাদের কাছে 1 বছরের আপনার গ্যারান্টি পাবেন। 1 বছরের ভিতরে যদি আপনার কয়েলটা নষ্ট হয়ে যায়, যেমন এটা ম্যাগনেটও যদি নষ্ট হয়ে যায়, আমরা রিপ্লেস করে দিব। আর এটার মেড ইনটা আসলে কোন দেশ? মেড ইন চায়না। এটা হবে মেড ইন চায়না। এখন এটার প্রাইসটা জানতে চাচ্ছি। আর এটা আমাদের এমনি প্রাইস ছিল আপনার 15,500 টাকা, কিন্তু এখন এটা ধামাকা অফার থাকবে, জ্বর অফার থাকবে পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে। এটা অফারটা থাকবে মাত্র অনলি 8,500 টাকা। 8,500 টাকা, মাত্র 8,500 টাকা। টোটাল যেটা এখানে পাওয়ারটা যেটা ঢুকবে 1150 থেকে 1280 ওয়াট। হ্যাঁ, আর যেটা মাইক্রো যে পাওয়ারটা, মাইক্রো পাওয়ারটা হবে মাত্র 700 থেকে 800 ওয়াট। আর মাইক্রোতে একটু কম। হ্যাঁ, গ্রিলের যে অপশনটা আছে ওটা 800 থেকে 1000 ওয়াট খাবে। এখন এটা নেওয়ার প্রসেসটা জানতে চাচ্ছি।
আমাদের এটা কিন্তু আমরা ডেলিভারি ফ্রিতে দিব না, কারণ আমি আপনাকে বলে দিচ্ছি এটা ডেলিভারি চার্জ কিন্তু আপনাদের যোগ হবে, যেহেতু আমরা অফারে দিচ্ছি। এখানে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ যোগ হবে, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ যোগ হবে। আর যারা সরাসরি আমাদের শোরুমে এসে নিতে চাচ্ছেন আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা 2223 ঢাকা নিউ মার্কেট, সিটি কর্পোরেশন বিশ্ববিদ্যালয়, ঢাকা নিউ মার্কেট। আমাদের অনেকগুলো শোরুম আছে, আপনারা এসে যাচাই করে দেখে শুনে তারপর প্রোডাক্টটা কিনতে পারবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি প্রোডাক্ট দেখানোর জন্য। আশা করি প্রোডাক্টটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগেই থাকে প্রোডাক্টটি নিতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারটিতে ফোন করে অথবা শোরুম কিংবা ওয়েবসাইট অথবা ফেসবুকের মাধ্যমে প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। দেখা হবে আপনাদের রিকোয়েস্টের পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অল বাজিয়ে দেবেন।